গুড মর্নিং গাইজ। সো কাল রাতে শুতে হতে অনেকটা লেট হয়ে গেছিলো, মোটামুটি 3টে বেজে গেছে না, 3টের সময় আমরা ঘুমিয়েছি। ওরা অনুগুলদের সাথে কথা বলতে, তার অনুগুলতে গেল, আমরাও দুজনে আড্ডা মারতে কথা বলতে, এটা ওটা নিয়ে। হ্যাঁ, ভিডিওটাকে ব্লগটাকে এডিট করে আপলোড করতে সব কিছু করতে করতে অনেক লেট হয়ে গেছে। তাই অ্যাজ ইউজুয়াল প্রথমত ফ্রাইডে, দ্বিতীয়ত কাল লেটে ঘুমিয়েছি। আমরা উঠেছি মোটামুটি 11 সাড়ে 11 নাগাদ। ঠিক আছে, উঠে ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে এই আমাদের টুকটাক ইতিমধ্যে ব্লগ দেখি, সেগুলো দেখছিলাম। তারপরে এখন আমরা চা খাবো, মানে আমার কফি ওর হচ্ছে গ্রিন টি। হ্যাপি গণেশ চতুর্থী। ইয়েস, আজকে গণেশ চতুর্থী। তো গণেশ চতুর্থী সবাইকে অনেক শুভেচ্ছা। একদম। তা বিকেলে একটা প্ল্যান আছে বলতে সুনীলদের ওখানে ওরা পুজো করে, গণেশ পূজা করে, তো আমাদের ইনভাইট আছে, তো সেখানে যাব। তার আরেকটা ইম্পর্টেন্ট জিনিস কাজ আছে, সেটা হচ্ছে আমরা যে একটা গিফট কিনেছিলাম আমাদের পাশের নেবারের যে বাচ্চা মেয়েটার জন্য, ঠিক আছে, আনফর্চুনেটলি সেটা একটু ছোটো হয়ে গেছে। তা আমরা ওদেরকে বলেই রেখেছিলাম যে ফার্স্ট টাইম কিনছি ওদের জন্য ওরকম কিছু, যদি সাইজে একটু কম বেশি হয় আমাদেরকে বলো, আমরা বিলটা রেখেছি, আমরা এক্সচেঞ্জ করে নিয়ে দেবো। ওরা আবার কালকে এসেছিলো, বলে হ্যাঁ একটু ছোটো হয়ে গেছে, ওরা একটু অকওয়ার্ড ফিল করছিল। স্টিল আমরা বলছি বাচ্চাটা বিশেষ করে যে আন্টিকে কি করে রিটার্ন দেবো, আন্টি গিফট দিলো তো না, ঠিক আছে, আমরা ওটা ইউজের জন্য দিচ্ছি, যদি ইউজ করতে না পারে। তারপর ওকে বোঝালাম একটু গালের মধ্যে হাতটা দিয়ে, তারপরে গিয়ে ও আচ্ছা ঠিক আছে আচ্ছা বলে, এটা হয় না আর কি, লজ্জা লাগে একটু। ওটাই। আর আজকালকার বাচ্চারা অনেক বেশি সেনসিটিভ, ঠিক আছে, মানে ওরা এই জিনিসগুলো খুব বেশি কেয়ার করে, ঠিক আছে। যাই হোক, তো ওটার জন্য যেতে হবে লুলু। হ্যাঁ, জানি না ওরা কতদিন পরে এক্সচেঞ্জ হবে কিনা সেটা নিয়েও ডাউট আছে, কারণ এই কোভিডের জন্য না অনেক জায়গায় ওরা এক্সচেঞ্জ বলো, ট্রায়াল রুম বলো, সব বন্ধ ছিল। তো এখন হ্যাঁ, ট্রায়াল রুম, আমি নট শিওর যে এক্সচেঞ্জটা করাবে কিনা, দেখা যাক, যাবো সেজন্য। চারিদিকে ঘরের অবস্থা খুবই বাজে, মানে এখানে দেখো এক গাদা বাসন রাখা, ওই রুমে সামনের রুমে তো অবস্থা এমনি খারাপ। সো এখন মোটামুটি 2:30 বেজে গেছে। আমরা একটা মুভি দেখছিলাম, দেখতে দেখতে সময়ের বুঝতে পারিনি কোন বেজে গেছে। এখন রান্না করার মতো মুভি, আমরা যাচ্ছি স্নান ফান করে বাইরে খেতে। ভালো একটা লোকেশন। হ্যাঁ, লোকেশনটা খুব ভালো, তো ওখানে গিয়ে কি পাওয়া দেখি কিছু পাওয়া যায় কিনা, অলরেডি এখন লেট হয়ে গেছে। চল। আর এই লাইটটা, বাইরে এই লাইটটা কেউ অফ করবে না, মানে দিনের বেলা অফ করে দাও, শুধু ইলেকট্রিসিটি। হচ্ছে পুরো ফুল। পৌঁছে তো গেলাম, ব্যাপারটা হচ্ছে উইকেন্ড, তার মধ্যে তো সেই জন্য ভিড় হতে পারে প্রচন্ড। দেখা যায় আবার কোন ইয়েতে আবার আমার জন্য দরজা খুলে দিয়েছে গাড়ির, বাবা। রেস্টুরেন্টের বেস্ট জিনিস হচ্ছে একদম সি সাইড। এই টেবিলে তো কি খাবা, দেখি কি পাওয়া যায়। তোমায় কি ফর্সা লাগতেছে এখানে, ধবধবা ফর্সা। তো এখানে আমাদের জুস চলে এসেছে, অরেঞ্জ জুস। ইয়েস। খুব গরম লাগছে, কারণ আমরা না যেখানে বসেছি সেখানে ফ্যানটা নেই। ফ্যানটা হচ্ছে আমাদের ঠিক অপোজিট, একটা এইদিকে একটা এইদিকে আছে, তো আমাদের এখানে নেই, সেই জন্য আর কি গরমটা লাগছে বেশি করে। এরা সবাই এখানে এসে মাছ ধরছে। লাভলি প্লেস।
বেশি হয়। হ্যাঁ এখানে যেটা বলছিলাম এখানে প্রপার ওয়ে ব্লগিং করা যায় না, দেখতে পাচ্ছ আশেপাশে সবাই বসে আছে, এখানে এতটা বেশি কনসার্ট কনজারভেটিভ। ওরা খুব দে আর নট কমফোর্টেবল, ঠিক আছে। আমি সেই জন্য একটু খুব ভেবে চিন্তে বাইরে ভেবে চিন্তে ব্লগিং করতে হয়। আমাদেরকে এখানে ব্লগিং করতে, ওই জন্য তোমরা কিছু কিছু জায়গায় হয়তো আমাদের ক্লিপিংস দেখতে পাও না, কিছু কিছু জায়গায় আমরা খুব কম ক্লিপিংস নিই, মানে লোকজন না দেখে তারপরে আমরা ক্লিপিংস নেওয়ার চেষ্টা করি। তো সেই জন্যই আর কি, মানে ইন্ডিয়া হলে হয়তো আমাদের ব্লগিংটা আরেকটু বেশি লোকজন নিয়ে একটু বেশি হ্যাপনিং হবে অবভিয়াসলি, আজ আমি কাল তো ইন্ডিয়াতে ব্যাক করতে হবেই। দিস ইজ এ বেটার প্লেস। একটু একটু ঠান্ডা। হ্যাঁ কারণ এখানকার এটা কাজ করছে ফ্যানটা ঠিক মতো করে। বাড়ির প্লেটটা। ওকে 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 ওকে, দ্যাটস গুড, থ্যাংক ইউ। সো ফাইনালি চলে এসেছে আমাদের অর্ডার, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আছে, স্যালাড আছে, ঠিক আছে, তার মধ্যে দই দিয়েছে আর আচার দিয়েছে। চলো অনেক আছে, উপরে উপরে পড়ছে। প্যাক করে নিতে লাগে মনে হচ্ছে। বোনলেস চিকেন আর প্রচুর আছে, মনে হচ্ছে ডিনারের জন্য প্যাক করে নিতে হবে, কি বলো? তাই মনে হচ্ছে। এইদিকে দেখো ঘাস ফুস খাচ্ছে পুরো, টেস্টি নাকি স্যালাডটা? আরেকজনকে দেখো কি শুরু করেছে ওটা নিয়ে। যাই হোক আমাদের এদিকে লাঞ্চ ডান, এটা পুরো বেঁচে গেছে, এটা প্যাক হবে আমার ডিনার রাতে। রেস্টুরেন্টে দেখে দাও অনেকটা স্পেশিয়াস, এদিকে এতগুলো জায়গায় বসার আছে, এদিকে ভালো বেশ। সো আমাদের লাঞ্চ কমপ্লিট, আর এদিকে পার্সেলটা নিয়ে নিয়েছি। এখন যাবো লুলু তো। চলো, রোদ পড়েছে পুরো, হ্যাঁ পুরো রোদ। চলে লুলু থেকে এখন চলে আসলাম বাড়ি, থ্যাঙ্কফুলি ড্রেসটা এক্সচেঞ্জ হয়ে গেছে, তো এখনই ওদেরকেও দিয়ে দেবো। হ্যাঁ, তো আজকে মোটামুটি গেলাম যখন, তাহলে আমরা মাসের মানে সপ্তাহের বাজারটাও করে নিলাম, আর সাথে বেডশিট নিলাম, আর অনেক কিছু নিলাম না একটু একটু করে। সো আমরা ফাইনালি রেডি, বাজে এখন মোটামুটি 6:15। ঘরের অবস্থা খুব খারাপ, চারিদিকে অবস্থা দেখো, কি পড়বে না পড়বে এই করতে করতে। চলো, বাট এই যে ডালের মধ্যে লাউ, না ভালোই লাগছে। চলো, এদিকে আমি গাড়িতে ওয়েট করছি, ম্যাডামের পাত্তা নেই, কি যে করছে। 6টায় যেতে বলেছে, এখন 6:20 বাজে। ওকে, পুজো তো সবার আসতে টাইম লাগবে একটু, বাট বেসিক্যালি আমরা এটা জিনিসটা পছন্দ করি না, মানে টাইম মিনস টাইম, মানে 6টা মানে 6টা। আসছেন ম্যাডাম, এখানকার লোকজন ঘুরে ঘুরে তাকাবে। চলো अच्छा हो ना, आपके शरीर में तो मेरे भी शरीर में वो पूजा हो गया, करने के बाद हो गया। আরতি হয়ে গেছে, এখন আমরা মানে প্রসাদ খাবো। ভাবি মোদক টোদক অনেক কিছু বানিয়েছে, তোমরা প্লেটটা দেখতেই পারলে, মানে শুধু তো সব সার্ভিং করছে, আমি একটা জায়গায় বসে শাড়ি পরে না বেশি দৌড়াদৌড়ি করা যায় না, সেই জন্য আর কি আমি একটা কোনার মধ্যে বসে আছি, সবাই এদিকে প্রসাদ প্রসাদ খাচ্ছে। প্রসাদে কি আছে প্লেটটা দেখো, রসগোল্লা আছে, লাড্ডু আছে, এটা নারকেল লাড্ডু মনে হয়, এটা মোদক, এটা তো স্পেশাল মোদকটাই। দেখো ওখানে ভাবি আবার শাগুন টাইপের কিছু একটা দেয়, আর সাথে আছে কেরালার থেকে একদম ভালো হচ্ছে ইয়ে, তোমার কি বলে, মিষ্টি আর বানানা চিপস। হ্যাপনিং সবকিছুর ওপরে আজকের দিনটা চলে গেল। তো ওখান থেকে আসার পরে ঘরে প্রচণ্ড কাজ ছিল আমাদের, মানে রান্নাঘর ও দেখে নিল, আমি এই ঘর দোরগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে রাখলাম। তো এতক্ষণ বাড়িতেও কথা বলছিলাম, একটু কথা বলে, মানে মার সাথে মোটামুটি 3-4 দিন হয়ে গেছে কথা হয়নি, তো আজকে অনেক দিন পর কথা বললাম।
তো আজকের ব্লগটা এত দূর অবধি যদি দেখে থাকো, তাহলে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ থাকবে। সি ইউ, গুড নাইট।